হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো হঠাৎ করে আমার ল্যাপটপের ডিসপ্লেটা একটু প্রবলেম দেখাচ্ছে। হঠাৎ ল্যাপটপের চারিদিকে দেখলাম ডিসপ্লের চারিদিকে ব্লার হয়ে যাচ্ছে বা ডিসপ্লেটা ঘোলা হয়ে যাচ্ছে। তো বুঝতে পারলাম যে ল্যাপটপে ডিসপ্লেতে প্রবলেম। তো আজকে আমি নিয়ে আসলাম আগারগা আইডিবিতে, বিসিএস কম্পিউটার সিটি। তো এখানে আমার এক পরিচিত ভাই আছে RM সিস্টেমসে। তো ভাইয়ের নাম হলো হান্নান ভাই। তো চলুন আজকে আমি আমার ডিসপ্লের যে সমস্যাটা আছে এটা সমাধান করব এবং কিভাবে ডিসপ্লে সহজে লাগানো যায় এবং কত কম দামে পাওয়া যায় বা ভালো ডিসপ্লে পাওয়া যায় কোথায়, সেটা আমরা এখন দেখব। ভাই, আমার ল্যাপটপটা প্রবলেম, ডিসপ্লে আসতেছে না। কি সমস্যা এটা? ডিসপ্লে আসতেছে না, একটু দেখবেন। ডিসপ্লে আসেই না? না, আসে, সাইড দিয়ে একটু কেমন ব্লার হয়ে আসে। বসেন, এই চেয়ার দাও। থ্যাংক ইউ। এটা আপনার ডিসপ্লে আছে, হ্যাঁ ডিসপ্লে আছে, ডিসপ্লে প্যানেলের সমস্যা। যে ডিসপ্লে প্যানেলের সমস্যা, এটা ডিসপ্লে প্যানেলটা চেঞ্জ করলেই এটা ঠিক হয়ে যাবে। ফুল ডিসপ্লে চেঞ্জ করতে হবে? জি, এটা ডিসপ্লে ফুল প্যানেলটাই খুললে তারপর চেঞ্জ করতে হবে। না, ডিসপ্লে রিপেয়ারিং হয় না, ডিসপ্লে রিপেয়ারিং হয় না, ডিসপ্লে চেঞ্জ করতে হবে। এটা একটা গ্লাস আছে, এনে গ্লাসটা খুলে লাগাইতে হবে আর কি। আপনি যদি বলেন তাহলে আমি খুলে লাগাবো আর কি। ডিসপ্লের দাম আছে 3500 টাকা। এটা হচ্ছে এলসিডি ডিসপ্লে, 30 মিনিটের এলসিডি ডিসপ্লে, 14 ইঞ্চি। এলসিডি আর কি ডিসপ্লে হয়? এলসিডি হয়, এলইডি হয়, আলট্রা হয়, কিন্তু এটা এলসিডি লাগাইতে হবে। এখানে যদি আপনি আলট্রা লাগান তাহলে সেট হবে না, এটা যা তাই লাগাইতে হবে। এখন আপনি যদি বলেন তাহলে আমি লাগাবো আর কি। হ্যাঁ, লাগাই দিতে হবে। এটা আমার বন্ধ করে নিই। এই যে চারিদিকটা দেখছেন, এটা সাদা হয়ে গেছে, ঝাপসা হয়ে গেছে। এটা তুলে আমি বন্ধ করে দিলাম। আপনি ডিসপ্লে না বাদ না, এটা কটকটি খেতে পারেন। মজা লন্ডিয়া এত দামি ডিসপ্লেটা কটকটি খাওয়া যাবে। সেম ডিসপ্লে, এই ডিসপ্লেগুলো আমাদের কাছে পাওয়া যায়, সবসময় আমরা বিক্রি করি 3800। এই যে ডিসপ্লে, এটা হলো আপনার ডিসপ্লে, রেখে দিলাম। ডিসপ্লে এটা হলো গ্যাসের আপনার 6 মাস ওয়ারেন্টি আছে।
না নষ্ট হয়ে গেলে দেখা গেলে ভাঙে গেছে, ফাইটে গেছে, পানি লাগছে, ঝুলে গেছে, এগুলো তো ওয়ারেন্টি হয় না। দাগ পড়ছে কিংবা হলো গ্যাসে ঝাপসা হয়ে গেছে, এই ক্ষেত্রে হলো গ্যাসের আপনি সমস্যা হইতে পারলে আমরা ওয়ারেন্টি দিই আর কি। ইজি নাতে, হ্যাঁ এটা আমাদের জন্য ইজি, আপনি লাগাইতে গেলে তো ইজি মনে হবে না, বিজি হয়ে যাবেন। লাগানোর টাকা তো নেই। এই যে দেখেন আপনার ডিসপ্লে ক্লিয়ার আছে, এই ডিসপ্লেটা এখন হলো গেছে আমি ফিটিং দিব, যেহেতু এটা কাজ হয়ে গেছে দেখছি ফিটিং দিব। একটু খোলামেলা জায়গার মধ্যে যাওয়া যেত। লাইন আছে? আমরা সবসময় চেষ্টা করি যে কাস্টমারের সামনে কাজ করার জন্য, ভিতরে যেয়ে কাজ করি না। ওনারা দেখলো যে ওনাদেরকে কি লাগাই দিচ্ছি। ডেস্কটপ, পিসি, ল্যাপটপ, নতুন পিসিও তো বানানো হয় না? হ্যাঁ, RM সিস্টেমস লিমিটেড বাংলাদেশের মেজে মনে করেন ফার্স্ট কম্পিউটার ব্যবসায়িকদের মেজে, তার মেজে 2 নম্বরে। দেখছেন আপনি ডিসপ্লে দেখছেন? আর লাগবে না কিছু, এই যে একদম ক্লিয়ার ডিসপ্লে, বুঝছেন? বোঝা না? খুশি না ভাই আপনি আমার কাজ দেখে খুশি হয়েছেন? আবার আসতে হবে, বুঝছেন? আপনি মনোযোগ দিয়ে ভিডিও করছেন দেখে লেগে ব্লাজার উজার পুরা লিছি আর কি। ভাই তাহলে কি আপনি লাঞ্চের কথা কইলে আপনি ব্লেজার চেঞ্জ করছেন, এই তো এই তার উপর রয়েছে না? কি ভাই তাহলে আইছেন আবার? হ্যাঁ ভাই ধন্যবাদ, আপনার শোরুমটা আবার একটু বলে দেন। আগারগাঁও বিসিএস কম্পিউটার সিটি, আইডি ভবন, RM সিস্টেমস লিমিটেড, 124 নম্বর হাউস। সামনে তাকায় বলেন। না এই যে আপনি দেখতেছেন আর কি ডিসপ্লে কোনো সমস্যা কোনো কাজ নাইলে তো পরে বলবেন যে ঠিক আছে দেওয়া যায়। আরে ভাই দেখবা লাগবো না, মাল একের দিচ্ছি, বুঝছেন? এই লেগেছে রে ওটা, ঠিক আছে। হাসি দেন ভাই।